হায় ফিরদৌসের ফুল ফুটিতে আসিলে ধুলির ধরায় কেন, সে কি মায়া সে কি ভুল, কোন আনন্দ ধামে জড়াইয়াছিলে, কোন একাকীর বামে তাহারি জ্যোতির মণিকা কণিকা এসেছ প্রকৃতি হয়ে, সপ্ত আকাশ রসে ডুবাইয়া প্রেম ও মাধুরী লয়ে, পরম জ্যোতির দীপ্তিরে নাহি টরিলে পরম রুদ্রে প্রেম চন্দন মাখায় স্নিগ্ধ করিলে, শুভ্র জ্যোতির পুঞ্জ ঘন অরূপে গলাইলে তুমি ময়ূর কণ্ঠী নবী নীরদ রূপে, নীলমে হলে শক্তি বিজলি লেখা শূন্য বিহারী একাকী পুরুষে রহিতে দিলে না একা, স্রষ্টা হইল প্রিয় সুন্দর সৃষ্টিরে প্রিয়া বলি, কল্পতরুতে ফুটিল প্রথম নারী আনন্দ কলি, নিজ ফুল স্বরে যেদিন পুরুষ বিধিল আপন হিয়া, ফুটিল সেদিন শূন্য আকাশে আদিবাণী প্রিয়া প্রিয়া, আকাশ চাইল অনন্ত দল শত দলে আর প্রেমে, শান্ত মৌনী এলো যৌবন চঞ্চল হয়ে নেমে, কে দেখিত সেই পরম শূন্য অসীম পাষাণ শিলা, সীমাই যদি না বাঁধিতে তাহারে না দেখাতে রূপলীলা, কোন সে গোপন পরমাশ্রী প্রকৃতি লুকাইয়াছিলে ভুবনে ভুবনে ভবন রচিয়া, রসদীপ জ্বালাইলে অনন্তশ্রী ঝরে পড়ে নীতি অনন্ত দিকে, তব তুমি এলে তাই সম্ভাবনায় আসিল অসম্ভব, হে পবিত্রা চিরকল্যাণী কেবলে তোমায় মায়া, এই সুন্দর রবি শশী তারা গিরি প্রান্তর নদী জলধারা, অসীম আকাশ সাগর ধরিতে পারে না তোমার কায়া, তব রূপে দেখি না দেখা পরম সুন্দরের সে ছায়া, কেবলে তোমায় মায়া, তুমি তার তেজ তব তেজে জলে আমার এই জীবন, সূর্যের মতো চাঁদ সম আকাশের কোলে অনুক্ষণ, মাতা হয়ে তুমি দিয়াছ এ মুখে প্রথম স্তন্য রস, স্নেহ অঞ্চলে বাঁধিয়া এ ঘর ছাড়ায়ে করেছ বস, যখনই পালাতে চাহিয়াছি বনে কে তুমি অশ্রুমতি, কাঁদিয়াছ মোর হৃদয়ে বসিয়া রোধ করিয়াছ গতি, সুন্দর প্রকৃতিরে হেরি মোর তৃষ্ণা জাগিল প্রাণে, এত সুন্দর সৃষ্টি করে যে সে থাকে সে কোনখানে, আমার পূর্ণ সুন্দরের যে পথের দিশারি তুমি, তুমি ছায়া হয়ে সাথে চলো যবে পার হই মরুভূমি, যতবার নিভে যায় আশাদি ততবার তুমি জ্বালো, শূন্য আধারে সম্মুখে জলে তোমার আধারি আলো, অনন্ত ধারা প্রেমের ঝর্ণা কোথা লুকাইয়াছিলে, উদাসীন গিরি পাষাণের হিয়া বসে ভাসাইয়া দিলে, পাথরের বিগ্রহ হয়েছিলে নিস্তেজ আদি নর, তেজময়ী আদি নারী সে পাষাণে কাঁপাইলে থরথর, নিষ্কাম ঘন অরণ্যে সে প্রথম কামনা জুই, আঁখি মেলি যেন দেখিল সৃষ্টি হেসে এক হল দুই, এই দুই হয়ে দ্বন্দ্ব আসিল ছন্দ জাগিল পায়, সোনাতে কাঁকরে দুজনে মিলিয়া নূপুর বাজায়ে যায়, সালাম লহগো প্রণাম লহগো
প্রকৃতি পুণ্যবতী তব প্রেম দেখায়েছে গো চির আনন্দ ধামের জ্যোতি। প্রেমের প্রবাহ লইয়া যখন আসো হয়ে উপনদী, মরুতে মরে না নরের তৃষ্ণা নদী, সাগরের পানে ছুটে চলে নিরবধি। পুরুষের জ্ঞান রসায়িত হয় প্রকৃতির প্রেম রসে, তরবারি ধরে উদাসীন নর রণক্ষেত্রে পশে। যে দেশে নারীরা বন্দিনী আদরের নন্দিনী নয়, সে দেশে পুরুষ ভীরু কাপুরুষ জড় অচেতন রয়। অভিশপ্ত সে দেশ পরাধীন শৌর্য শক্তিহীন, শোধ করেনি যে দেশ কল্যাণী সেবিকা নারীর ঋণ। নারী অমৃতময়ী নারী কৃপা করুণাময়ের দান, কল্যাণ কৃপা পায় না যে করে নারীর অসম্মান। বেহদ স্বর্গ শুকাইয়া যায় প্রকৃতি না থাকে যদি, জ্বলে না আগুন আসে না ফাগুন বহে না বায়ু ও নদী। আজও রবি শশী ওঠে ফুল ফোটে নারীদের কল্যাণে, নামে সুখ ও সাম্য শান্তি নারীর প্রেমের টানে। নারী আজও পথে চলে তাই ধূলিপথ হয় বিধৌত শুদ্ধ মেঘের জলে। নারীর পুণ্য প্রেম আনন্দ রূপ রস সৌরভ আজও সুন্দর করিয়া রেখেছে বিধাতার গৌরব।